রিল্যাক্স রাখুন। আলটিমেট জায়গা, এই জায়গাটাই ওনার কুঁজো ভাবটা আছে। 3 2 1, বাস, ভেরি গুড। নমস্কার দর্শক বৃন্দ, আজকে আমাদের সঙ্গে আছেন মিস্টার রুদ্রপ্রসাদ হালদার। উনি ওয়ান অ্যান্ড ভেরি ফিউ মাউন্টেনিয়ার who have scaled মাউন্ট এভারেস্ট। মানে উনি মাউন্ট এভারেস্টের চূড়ায় গেছেন। দুবার গেছিলেন কি? না, দুবার এক্সপিডিশনে গেছিলাম। ক্লাইম্ব করেছি 2016 সালে। প্রথমবার আমার ওই অ্যাবান্ডন হয় সে বছর ভূমিকম্প হওয়ার জন্য আবার ফিরে আসেন, তাহলে 16 সালে সাকসেসফুল হয়েছিলেন। আচ্ছা, উই আর ভেরি ভেরি গ্রেটফুল অ্যান্ড থ্যাঙ্কফুল যে উনি আমাদের সঙ্গে আছেন। ওনার একটা অসুবিধার জন্য আজকে আমার কাছে আসা, আমরা ওনার মুখ থেকেই শুনে নিই কিসের জন্য আসা। হ্যাঁ, দীর্ঘদিন ধরে এই ক্লাইম্ব করতে গিয়ে বা এক্সপিডিশনে যেতে যেতে প্রচন্ড ভারী ব্যাগ বওয়া, সব কারণে আর আমার ইদানিংকালে মনে হচ্ছে পুজো হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে আপনারা প্রত্যেকেই জানেন এত মাল বইতে হয়, ব্যাকপ্যাক নিয়ে যেতে হয়, মাইলের পর মাইল এবড়ো খেবড়ো রাস্তায় হাঁটতে হয়, তার উপর ক্লাইম্ব তো করতেই হয়। তার জন্য না স্পাইনাল কার্ভেচারটা কুঁজো, যেটাকে আমরা মেডিকেলি বলি হাইপার কাইফোসিস হয়েছে। ব্যথা কিছু নেই, ওনার পশ্চারটা আমাদের কারেক্ট করতে হবে, কেননা ব্যথা এর পরেই শুরু হবে। যদি বেশি কুঁজো হয়ে যায় তাহলে ওনার যে প্যাশনটা, ওনাকে সেটা বন্ধ করতে হবে। আমরা চাই না, উনি তো চাইবেনই না ওনার মাউন্টেনিয়ারিং ক্লাইম্বিং যেন মানে একদম বরকরার রহে, যাতে উনি যতদিন পারছেন ইন্ডিপেন্ডেন্টলি উনি সেটা চালিয়ে যেতে পারেন। সেই জন্যই আমার কাছে আসা, যাতে আমি ওই জায়গাটা সেট করে দিতে পারি। লেটস গেট স্টার্টেড। অ্যাজ ইউ ক্যান সি দ্যাট এই জায়গাটা অনেকটা কুঁজো হয়ে আছে। ব্যাকপ্যাক রাকস্যাক তুলে তুলে এই জায়গাটা কুঁজো ভাব চলে এসছে। তো আমাদের আজকে ট্রিটমেন্টটা হবে ফ্রম হিয়ার টু হিয়ার। আফটার দ্যাট আমরা ওনাকে আবার এইভাবেই দাঁড় করাবো, দেখবো ওনার কতটা সোজা হলো। লেট মি ফার্স্ট রিল্যাক্স দ্য আপার ট্রাপিজিয়াস। অসম্ভব ভাবে শক্ত এন্ড টাইট। এই যে আঙুলের যে আপনার ফ্রস্ট বাইট, হ্যাঁ এটা হলো কিভাবে আর কোন জায়গাতে হয়েছে? এটা 2019 সালে কাঞ্চনজঙ্ঘা অভিযানে গিয়ে যেদিন আমরা সামিট করছি, আমরা 4 জন, মানে আমাদের দল ছিল 4 জনের। আচ্ছা, সামিট করে নামার সময় কুন্তল কারার বলে হাওড়ার ছেলে, আচ্ছা আমাদের বন্ধু, কুন্তল প্রথমে অসুস্থ হয়ে পড়ে এবং ও সামিট করতে পারে না। আচ্ছা, কুন্তলকে বাঁচানোর জন্য তখন আমার আঙুলটা খুলতে হয়েছিল, গ্লাভস খুলতে হয়েছিল, কারণ হচ্ছে খবর দেওয়া ছিল। আচ্ছা, খবর দেওয়া ছিল ওকে রেস্কিউ যাতে করা যায়। আচ্ছা, খবর দেওয়া ছিল, তাই আঙুলটা খুলতে হয়েছিল। এবং কতক্ষণ খুলে রেখেছেন? মাথা ঘোরাতে থাকো। প্রায় 10 মিনিট। 10 মিনিট। ঠান্ডা ছিল তখন, মোটামুটি। কি করে বুঝলেন আপনার এটা হয়ে গেছে? ওই হাইটে ওই মাইনাস টেম্পারেচারে যে কেউ 10 মিনিট বা 5 মিনিট এরকম খুলে রাখলেই হয়ে যেতে পারে। কারণ শরীরের এন্ড পার্ট, হাতের আঙুল কিংবা পায়ের আঙুল, আচ্ছা, সেই জায়গাগুলো কিন্তু ভীষণ সেনসিটিভ তো থাকে। সব নার্ভ এন্ডিংস গুলো এখানেই আছে, একদম ব্লাড সার্কুলেশন গুলো এখানেই এসে শেষ হয়। স্বাভাবিকভাবে এটা হলেই ফ্রস্ট বাইটের চান্স হয়। রিল্যাক্স রাখুন, লুজ ছেড়ে দিন, রিল্যাক্স। ভালো টাইট আছে, কিন্তু আপনার একটু ওই ডিপ টিস্যু মাসাজ বলে, ওটা একটু নিতে হবে। মাংসপেশি গুলো অসম্ভব ভাবে টাইট হয়ে যাচ্ছে। উপর হয়ে শোবেন, নাকটা এখানে ঢুকিয়ে দেবেন। যখন আপনি মাউন্ট এভারেস্ট 2016 সালে, কোন বছরে আপনি মাউন্টেনিয়ারিং শুরু করেন? ফার্স্ট 2001 সালে আমি ফার্স্ট ক্লাইম্ব করতে যাই, এক্সপিডিশন হয়। আচ্ছা, 2001 সালে। আচ্ছা আচ্ছা। আর 99 সাল থেকে আমার মানে ট্রেনিং শুরু। তার মানে গোটা 15-17 বছর মোটামুটি আপনি করেন আর কি, ইন টার্মস অফ ট্রেনিং, প্র্যাকটিস সবকিছু নিয়ে। তারপরে 2016-তে অ্যাসেন্টটা করেন। এই হচ্ছে আলটিমেট জায়গা, এই জায়গাটাই ওনার কুঁজো ভাবটা আছে। বাপরে বাপ, বুঝতে পারছেন কতটা ফাটছে? ওনার কিন্তু ব্যথা নেই দর্শক বন্ধুগণ। হি ইজ জাস্ট ফিলিং স্টিফনেস এন্ড দ্যাট হিজ পশ্চার ইজ গেটিং ফরওয়ার্ড, মানে আগে ঝুঁকে যাচ্ছেন। ওকে, চিত হয়ে শোবেন। যখন আপনি উঠলেন মাউন্ট এভারেস্টের চূড়াতে, তখন অনুভূতিটা কি ছিল? আমার কাছে এভারেস্ট তো সবচেয়ে বিগ যে কোনো মাউন্টেনের। এভারেস্টের উপরে উঠেছি। লুজ, বাবা, উড়ি, বাস, পারফেক্ট, রিল্যাক্স।
তো তারপরে আপনার বেসিক্যালি যে অনুভূতিটা কিরকম কি ছিল বলুন। অনুভূতি বলতে এভারেস্টের উপরে উঠে হুম। ওই এভারেস্টের আশপাশটা দেখা, 7,000 মিটারের পিক গুলো মেঘের নিচে হ্যাঁ, পুরো মেঘের নিচে, হ্যাঁ রয়ে গেছে। তার থেকে বড় আমার মনে হয়েছিল যে সুস্থভাবে কিভাবে নামতে হবে। ঠিকই কথা। পাহাড়ে যাওয়াটা ভালো লাগার জন্য, হ্যাঁ, কিন্তু পাহাড়ে ফিরে আসাটা সব থেকে আরো বেশি রিস্কি হয়ে যাচ্ছে, একদম ঘটনা, ভেরি ভেরি ক্রিটিক্যাল। মাথা তুলবেন, রাখুন, লম্বা শ্বাস নেবেন, ছাড়বেন, আর নেবেন না, চোখ নাক মুখ বন্ধ, নিঃশ্বাস বন্ধ, 3 2 1, বাস। কে ঠিক আছে, আর একটু হাঁটুটা পিছনের দিকে যাক, কোনো অসুবিধা নেই। কোমরটাকে ছেড়ে দিন, ঢিলা, রিল্যাক্স, লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন, আবার আরেকবার লম্বা শ্বাস নিন, ছেড়ে, বাস। লম্বা শ্বাস নিন, ছাড়ুন, বাস। আপনার মাউন্ট এভারেস্ট এবং কাঞ্চনজঙ্ঘা, এখানে উঠে দাঁড়ান, কাঞ্চনজঙ্ঘার মধ্যে কোনো ডিফারেন্স পেয়েছেন ওঠার টেকনিক্যালি যদি আমরা বলি? মাথার পিছনে সচরাচর লোকজন বলে যে কাঞ্চনজঙ্ঘা সবসময়, আমারও হ্যাঁ, আপনার মানে মনে হয়েছে যে কাঞ্চনজঙ্ঘাটা টাফ? হ্যাঁ, তার কিছু কারণ রয়েছে স্পেসিফিক। আচ্ছা আচ্ছা আচ্ছা। এভারেস্টের যে সামিট ক্যাম্প সেটা মোটামুটি 8,000 মিটার। আচ্ছা। আর তারপরে সামিটে যেতে 848 মিটার উঠতে হয় এবং নামতে হয়। ঠিক ঠিক। কিন্তু এবার এই কাঞ্চনজঙ্ঘাতে আমাদের সামিট ক্যাম্প ছিল 7,300 মিটার। ও। এবং কাঞ্চনজঙ্ঘা 8,596 মিটার। আচ্ছা। 1300 মিটারের গ্যাপ। ও। 1300 মিটার উঠতে হবে এবং নামতে হবে। বাবা। লম্বা সময় এভারেস্টের তুলনায় কাঞ্চনজঙ্ঘাতে লাগে। আচ্ছা। সেটা অনেক কঠিন করে দেয়। ঠিকই কথা। রিল্যাক্স এখন, কোনটা সামনে, 3 2 1, বাস। এদিকে ঘুরে দাঁড়াই আমরা, কোনটা কাছে, এরকম, 3 2 1, বাস, ভেরি গুড। একটা কথা হচ্ছে কাঞ্চনজঙ্ঘাতে বছরে সে বছর 15-20 জন লোক সারা পৃথিবী থেকে কাঞ্চনজঙ্ঘায় গেলে তবে কাঞ্চনজঙ্ঘা অভিযান হয়। আর এভারেস্ট যেহেতু বিশ্বের 1 নম্বর, সেখানে সব বছর মানে অন্তত 250 থেকে 300 থেকে 400 মানে কাঞ্চনজঙ্ঘা এভারেস্ট ক্লাইম্ব করবে বলে আসে। আচ্ছা। এত লোকের টাকা দিয়ে যে পরিকাঠামোটা তৈরি হয় এভারেস্টে, তা এভারেস্ট অনেক সহজ করে দেয়। সেই জন্য বলা হয়তো যে এভারেস্ট। ও তাই নাকি? এটা তো জানাই ছিল না, ভেরি নিউ ইনফরমেশন। বাবা। ছেড়ে দিন, আবার ছেড়ে দিন, ছেড়ে দিন, ভাঁজ ভাঁজ, ছেড়ে দিন। উপর হয়ে শোন আরেকবার। ওকে, রিল্যাক্স। অলরাইট, আমরা নিজেরা এখন দেখতে পাচ্ছি যে অনেকটা অ্যালাইনমেন্ট ঠিক হয়েছে, এরম কুঁজো হয়েছে, কিন্তু হাড়ের খুব একটা প্রবলেম ছিল না, হাড়ের মোবিলিটি ভালো আছে, কিন্তু মাসেল অনেক টাইট। যাদেরই মাংসপেশি জেনারেলি টাইট থাকে তাদের ডিহাইড্রেশনের একটা প্রবণতা থাকে, তো সেই জন্য জলের মাত্রা আপনাকে বাড়াতে হবে। যদি আপনি ইউজুয়ালি 4 থেকে 5 লিটার জল আপনাদের ক্ষেত্রে খাওয়াই উচিত পার ডে। এত মাসেল টাইটনেস যখন আছে, তখন ডিপ টিস্যু মাসাজ সপ্তাহে 1 বার, মানে মাসে 4 বার বা মাসে 2 বার করা খুব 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 ইম্পর্টেন্ট। সবাই এটা পারে না, তো এই ডিপ টিস্যু মাসাজ ওনার জন্য দরকার, বা যাদের মাসেল টাইটনেস স্টিফনেস আছে সারা শরীরে, তাদের জন্য এই জিনিসটা খুবই দরকার। তো আশা করি আপনাদের ভালো লাগলো। ওনার সঙ্গে আজকে কথার মধ্যে দিয়ে ট্রিটমেন্টটা হয়ে গেল। ট্রিটমেন্ট থেকে বড় কথা, ওনার একটা পশ্চারের ইমব্যালেন্স ছিল, সেই ইমব্যালেন্সটা আমরা আশা করি ওনাকে রিক্রিয়েট করতে পারলাম বা রিঅ্যালাইন করতে পারলাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে রুদ্রবাবু আজকে আসার জন্য, আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য। আপনার যদি কিছু বক্তব্য থাকে আমাদের ব্যাপারে, সংগঠনের ব্যাপারে, ডক্টর সরকারের ব্যাপারে। এসে দারুণ লাগলো।
এবং সব থেকে বড় ব্যাপার, কখনো কখনো আমরা ভুলে যাই যে আমাদের শরীরটাকে প্রায়োরিটি দিতে হবে ঠিক। এবং প্র্যাকটিস থেকে আমরা একটু দূরে চলে যাই। এই প্র্যাকটিসটা যদি থাকতো, অবশ্যই করে হয়তো এতটা স্টিপ নাও লাগতে পারতো। ঠিক। এই প্র্যাকটিসটা করা দরকার। এবং এই যারা বিশেষ করে মাউন্টেনিয়ারিং করবে বা যে কোনো ধরনের স্পোর্টসে, সে যেন সেই ব্যালেন্স প্র্যাকটিসটা সে করে। মাঝে মাঝে অবশ্যই যদি কখনো মনে হয় একটু রিল্যাক্স দেবে, বাট মানে ভুললে চলবে না, যদি তার এম থাকে, স্বপ্ন থাকে, স্বপ্নের দিকে দৌড়াতে গেলে কিন্তু প্র্যাকটিসটা জরুরি। একদম ঠিক। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং।